এখানে ব্যাটারি রিসেট একটা অপশন, ছোট্ট একটা ফুটাতে দেখুন ব্যাটারিটা আইকন দিয়ে এখানে একটা দেখতে পাচ্ছেন যে আপনারা হয়তো এই অনেকদিন ল্যাপটপটা ফেলে রেখেছেন, এখন অন হচ্ছে না, তো আপনারা ব্যাটারিটা একবার রিসেট করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমি এর আগে বেশ কয়েকটা ভিডিও বানিয়েছি, যে সেটি হলো যে ল্যাপটপে হঠাৎ করে দেখেন ল্যাপটপে পাওয়ার অন হয় না, তো আপনারা বেশ কিছু হয়তো ইউজ করেন না, অফ অন করতে গেলে দেখেন যে পাওয়ার অন হয় না। তো এই বিষয়ে আমি আরও কয়েকটা ভিডিওতে আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করছি। তো আজকের ভিডিওতে আমি আরও নতুন কিছু আইডিয়া আপনাদেরকে দিব, যে কী কারণে আপনারা এরকম সমস্যা হয়, বা আপনারা প্রাথমিক যে প্রবলেমগুলো আপনারা যদি দেখতে পারেন, আশা করি আপনারা সমাধান করতে পারবেন। তো তার আগে বলে রাখি, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এখনকার যে ল্যাপটপগুলো আপডেট ল্যাপটপ, তো এগুলাতে ব্যাটারি সব কিছু আমাদের ভিতরে একদম ঢালাই করা, ভিতরে এগুলো থাকে। তো আমি এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এসআর একটি ল্যাপটপ, তো এটার দেখেন ব্যাটারিটার সব কিছু ভিতরে। তো এখন অনেকে আমাকে, যেহেতু এর আগে রিসেন্টলি আরও কয়েকটা ভিডিও দেওয়া হয়েছে ওই বিষয়ের উপরে, অনেকে ফোন করে বলেন যে আমি আপনাদেরকে এর আগে ভিডিওতে বলেছি যে ব্যাটারি খুলে দেখার জন্য, কিবোর্ড খুলে দেখার জন্য। তো অনেকে দেখা যায় যে অনেক দিন ল্যাপটপটা ফেলে রেখেছেন, এখন অন হচ্ছে না, তো অনেকে দেখা যায় ব্যাটারি খুলতে পারেন না। তো এখানে আরেকটা বিষয় আমি হয়তো এর আগে ভিডিওতে হয়তো দেখানো হয় নাই, যেমন এখানে ব্যাটারি রিসেট একটা অপশন থাকে। এই যে এখানে একটু ক্যামেরাটা কাছে আনলে আমি দেখাচ্ছি যে এখানে ব্যাটারি রিসেট একটা অপশন, ছোট্ট একটা ফুটাতে দেখুন ব্যাটারিটা আইকন দিয়ে এখানে একটা দেখতে পাচ্ছেন যে আপনারা হয়তো এই অনেকদিন ল্যাপটপটা ফেলে রেখেছেন, এখন অন হচ্ছে না, তো আপনারা ব্যাটারিটা একবার রিসেট করবেন। রিসেট করার জন্য এখানে একটা বাটন আছে, জাস্ট এখানে সিকন সুই বা কিছু দিয়ে এখানে প্রেস করলে এখানে একটা সুইচ আছে, ওটা প্রেস একবার দিলে এটা দেখবেন যে আপনাদের এই যদি হ্যাং হয়ে থাকে বা ব্যাটারির হয়তো কোনো শর্ট সার্কিট বা কোনো আপনাদের সমস্যাটাই সমাধান হয়ে যাবে। তো প্রথমে আমি আগের ভিডিওতে বলেছি, এখনও বলতেছি, যে আপনাদের চার্জারটা আপনাদের চেক করতে হবে। চার্জারে আপনারা ল্যাপটপের পিছনে লেখা থাকে যে আপনার অ্যাডাপ্টারের কত ভোল্টেজ, প্রত্যেকটা ল্যাপটপের পিছনে লেখা থাকে। যেমন এই যে এটা 19 ভোল্ট 3.42 অ্যাম্পিয়ার। তো আপনাদের চার্জারে আপনারা যে ল্যাপটপের সাথে চার্জারটা চেক করবেন। চার্জারে যদি ভোল্টেজ ঠিক থাকে তাহলে মনে করবেন যে আপনার ভোল্টেজ অ্যাকুরেটলি আসলে চার্জার ওকে আছে। প্লাগ ইন করার পর কোনো ইন্ডিকেটর জ্বলে কি না ওটা আপনাদেরকে খেয়াল করতে হবে। আর এখন আরেকটা হলো, এখনকার ম্যাক্সিমাম ল্যাপটপগুলা যে কিবোর্ডের সাথে পাওয়ার সুইচ, এটা একটা সবচেয়ে বড় সমস্যা। যেহেতু কিবোর্ডে কোনো কারণে যদি কিবোর্ড শর্ট হয়ে যায়, এখানে আমি একটু দেখাচ্ছি, দেখেন কিবোর্ডের ভিতরে এখনকার ম্যাক্সিমাম আপডেট ল্যাপটপগুলো কিবোর্ডের ভিতরে পাওয়ার সুইচ থাকে। তো আমাদের কিবোর্ড যদি শর্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিবোর্ড যতক্ষণ পর্যন্ত কিবোর্ডটি চেঞ্জ না করা হয় ততক্ষণ পর্যন্ত যে ল্যাপটপটি আপনারা যে হাজার চেষ্টা করলেও এটা অন হবে না। যেমন আমি দেখাচ্ছি যে এখানে পাওয়ার সুইচের কানেকশনটা একদম এই যে পাওয়ার সুইচের কানেকশনটা কিন্তু পুরো কিবোর্ডের র্যাবনের সাথে এটা সংযুক্ত। যেমন আমাদের আগে আসুসেরও কিছু ল্যাপটপ আছে যেগুলোর সাথেও পাওয়ার সুইচ কিবোর্ডের সাথে একসাথে লাগানো। তো এগুলো আর এই যে ব্যাটারির একদম সব কিছু ভিতরে থাকে। যে ম্যাক্সিমাম আমাকে অনেক কমেন্ট করেছেন এবং আমাকে যে মেসেজ দিয়েছেন যে ব্যাটারি তো খুলতে পারেন না, অনেকে ফোন করেছেন। তো এখনকার আপডেট আপনারা আমি বলবো যে প্রথমে আপনারা অ্যাডাপ্টারটা চেক করবেন, আর যদি পিছনে খেয়াল রাখবেন যে ব্যাটারির রিসেট অপশনটা আছে কি না। আর যদি পিছনে আপনাদের যে এরকম অনেকে পিছনে র্যাম বা হার্ড ডিস্ক খোলার অপশন থাকে, তো আপনারা র্যামটা খুলে দেখতে পারেন। আর কিবোর্ডের অনেকগুলোতে এই কিবোর্ডের র্যাবনের অপশনটাও পিছনে থাকে, যেগুলাতে পাওয়ার সুইচ আলাদা ওগুলা কিবোর্ড খুলে দেখবেন। আর যেগুলাতে পাওয়ার সুইচ সহকারে যে কিবোর্ডগুলা, আমি বলবো আপনারা একটু কিবোর্ডটা লাগিয়ে দেখতে পারেন। হয়তো আপনার কিবোর্ডের যদি এটা কোনো কারণে একটা কি শর্ট হয়, ওটার কারণে ল্যাপটপটা অন হবে না। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। তো আমি সামনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, এবং ল্যাপটপের যে বিভিন্ন ধরনের টিপস এবং কীভাবে আপনারা পাওয়ারের সলিউশনগুলো আপনার নিজেরা সমাধান করতে পারবেন, আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।